এখানে কি কি রয়েছে দেখো গাইস। ওয়াও, কতগুলো ব্র্যান্ড নিউ টয়স রয়েছে যেটা গাছের মধ্যে। ওহো, একটি বাস পেয়েছি যেটা রেড কালারের। চলো। ওয়াও, আর কি পেয়েছি? আরেকটি পিঙ্ক কালারের টয় বাস। কি চমৎকার! চলো এটাকেও রাখবো। তো আর কি পেয়েছি? ওয়াও, একটি টয় এরোপ্লেন যেটা ব্লু কালারের। ওহো, তো চলো গাইস, এটাকেও আমরা নিয়ে নেবো। তো এটাকেও আমরা রেখে দেবো বাস্কেটে। ওয়াও, ওয়াও, এখানে একটি ট্র্যাক রয়েছে। ওহো, এখানে তো একটি বাস্কেট ভর্তি টয়েস রয়েছে। তো আমরা এই হেলিকপ্টারটিকে এই ট্র্যাকের উপর দিয়ে ঠিক এইভাবে চালিয়ে দেব। যা, এই টয় বাসটিকেও ঠিক এই ট্র্যাকের মধ্যে এইভাবে চালিয়ে দেব। যা, চলো ফ্রেন্ডস, এটাকে আমরা এখন একবার খুলে দেখবো এর ভিতর থেকে আমরা কি সারপ্রাইজ পাই। তো ফ্রেন্ডস, আমরা এর সামনের পোর্শনটির দিকে ঠিক এইভাবে খুলে দেখব। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ আমরা এই সারপ্রাইজ টয় কার থেকে পেয়ে গেছি একটি চকলেট। ওয়াও! তো ফ্রেন্ডস, তোমরা দেখলে আমরা এই গল্ফ কার থেকে পেয়ে গেছি একটি চকলেট। কত রকমের টয় ভেহিকলস রয়েছে। এটা আমরা কি পেয়েছি? একটি টয় কচ্ছপ। ওয়াও, কি চমৎকার! দেখো, কালারফুল একটি টয় কচ্ছপ। এটা কি? একটি খুবই চমৎকার একটি টয় ভেহিকলস যেটা হচ্ছে একটি বাইক। এটা চালিয়ে দিলাম। তো নেক্সট আমরা কি দেখব? ওয়াও, একটি ইয়েলো কালারের টয় জিপ। কি চমৎকার! এটাকে চালাবো, দেখো। ও হো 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 হো, কি চমৎকার চললো দেখো। ওয়াও, এখানে কি? ওয়াও! তো বন্ধু, আমরা এখান থেকে পেয়েছি দেখো, একটি গান পেয়েছি যেটা রেড কালারের। ওয়াও, কি চমৎকার একটি গান রয়েছে। ওহো, এখানে আরেকটি পিঙ্ক কালারের টয় ভেহিকলস পেয়েছি দেখো, যেটা বেন টেনের স্টিকার করা। এই অ্যানিমালসটা, এটাকেও আমরা ক্লিন করব এই ওয়াটারের মধ্যে। ও, আমরা পেলাম একটা জেব্রা। অসাধারণ। নেক্সট আমরা দেখি আর কি রয়েছে। চমৎকার আরেকটি অ্যানিমেলস খুবই ডার্টি অবস্থায় রয়েছে, এটাকে আমরা ক্লিন করব এই জলের মধ্যে। তো আমরা পেলাম একটা ক্যাট। খুবই চমৎকার দেখতে লাগছে একটা ক্যাট। এটা কি রয়েছে? ওয়াও, এটা কি দিয়ে কি হবে? এখানে কি? ওহো, এখানে কত রকমের টয়স রয়েছে। কি ছোট ছোট টয়স দেখো। একটি টয় বালতি পেয়েছি দেখো, যেটা ব্লু কালারের। এটা রেখে দেবো ওখানে। আর কি পেয়েছি বন্ধু দেখবো। ওহো, একটি টাইগার পেয়েছি, এটাকেও রেখে দেবো। আর কি কি পাই দেখবো। ওয়াও, কি চমৎকার একটি লন্ঠন পেয়েছি যেটা লাইট জ্বলছে। তো চলো এটাকেও রেখে দিলাম।